আজকের উপন্যাস বুদ্ধদেব গুহ রচিত কোজাগর। এটা আমার পছন্দের উপন্যাসগুলির মধ্যে একটি। ছোটবেলা থেকে যতবার এটি পড়েছি নেশার মতো ভালো লাগে। আজকে পড়ে শোনাব এর প্রথম পর্ব। তখন গোধূলির আলোয় জঙ্গল পাহাড়ের অসমান দিগন্তের ওপরের সমস্ত আকাশ এক বিধুর লালিমায় ভরে উঠেছে। চলে যাওয়া বাসটার পেছনে পেছনে কিছুক্ষণ লাল ধুলোর মেঘ বাসটাকে তাড়া করে গিয়ে এলোমেলো উড়ে আলতো হয়ে পথের পাশের গাছগাছালিতে পাথরে নিঃশব্দে থিতু হলো। বাস থেকে নেমে একটু হাঁটতেই মানিয়ার সঙ্গে দেখা। ও শাল জঙ্গলের ভিতরের সুঁড়িপথ বেয়ে এসে এক বোঝা কাঠ কাঁধে নিয়ে বড় রাস্তায় উঠল। মানিয়া মানে মানি ওঁরাও। বলল, কোথায় গিয়েছিলে বাবু? ডালটলগঞ্জ। তোমার জন্য একটা মুরগি এনেছিলাম সকালে, কিন্তু তিতলি বলল বাবু মুরগা রাখতে বলে যায়নি, আমি রাখতে পারবো না। ভালোই হয়েছে। ঔরঙ্গাবাদ থেকে আমার যে মেহমানদের আসার কথা ছিল তারা আসবেন না। ওটা তুই কালকের চিপাদহরের হাটে বিক্রি করে দিস, ভালো দাম পাবি। আমাকে তো সস্তাতেই দিতিস। তোমার কথা আলাদা, ভালোবেসে বলল মানি। তারপরে বলল, পা চালাও জোর, অন্ধকার হয়ে এলো। পালাময়ের এই জঙ্গল পাহাড়ের আড়াআড়ি আসা শীতের সন্ধ্যেকে একটা অশ্রাব্য দেহাতি গালি দিয়ে ও আবার ওর পথে এগোল। আমিও আমার ডেরার পথ ধরলাম। সূর্যটা ডুবতে না ডুবতেই এখানে শক্ত হাতে শীতটা দুকান মোচড়াতে থাকে। নাসারন্ধ্রের মধ্য দিয়ে মস্তিষ্কের কোষে কোষে শীতের ফুঁ ছড়িয়ে যায়। এই শেষ আশ্বিনেই পথের দুপাশে লিটপিটিয়ার জঙ্গল, ঠোঁটা টোঁটর, মাঝে মাঝে রাহেলাওয়ালার গোল গোল নরম লালচে বেদানার মতো ফুল। তারপরই জঙ্গল গভীর থেকে গভীরতর হয়েছে। কত রকম গাছগাছালি, বনজ সন্ধ্যার গায়ের নিজস্ব গন্ধ উঠেছে চারদিক থেকে, রহস্যময় এক অচিন গন্ধ। দূরে পাহাড়ের নিচে নিচে যেখানে জঙ্গল খুবই গভীর, সেখান থেকে টিটির টি টিটির টি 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 করে একজোড়া টিটি পাখি ডেকে ফিরছে। তাদের গলার আগু পিছু ক্ষীণ স্বর ভেসে আসছে ভালুমার বস্তির ক্ষেত খামার আর জঙ্গল ভরা টানাটানের উপর দিয়ে। পশ্চিম আকাশে সন্ধ্যা তারাটা জ্বলজ্বল করছে। সিম আর লাউয়ের লতা ছাওয়া বাঁশের বেড়ার দরজা খুলে আমি ভেতরে ঢুকলাম। লালু ভুকভুক করে দুবার ডাকল লেজ নাড়িয়ে। ও এর মধ্যেই খড়ের গাদার ভেতরে সেঁধিয়েছিল। আমার ডেরার বেড়ার পাশেই আগুন জ্বেলেছে রাস্তা মেরামতকারী কুলিরা, ওদের ঝুপড়ির লাগোয়া। লালু আমাকে অভ্যর্থনা করেই খড়ের গাদা সে আগুনের কাছে গিয়ে বসল। দীর্ঘ হিমেল রাতের জন্যে নিজেকে তৈরি করছিল। তিতলি দরজা খুলেই অভিভাবক সুলভ গলায় বলল, এতক্ষণে এলে? বাস তো এক্ষুনি এলো, শব্দ পাসনি? জানিস না ট্রাক নেই আজকে? যাওয়ার সময় খুব যে বলে গেলে দুপুরে আসবে, তোমার জন্য আমারও খাওয়া হলো না। দুপুরেই ফিরবো বলে গেছিলাম, মনে পড়তেই আমার খুব লজ্জা হলো। বললাম, আমার খুব অন্যায় হয়ে গেছে, ক্ষমা করে দে। তিতলি ভীষণ লজ্জিত হয়েই উত্তেজিত হয়ে উঠল। বলল, ছি ছি, এ কি, তোমার সঙ্গে কথাই বলবো না, তুমি এমন করে কথা বললে। অন্যায় তোমার? অবাক গলায় বলল তিতলি, যেন আমি কখনো কোনো অন্যায় করতেই পারি না। হাতের জিনিসপত্র রেখে মুখ হাত ধুয়ে জামা কাপড় বদলাতে গেলাম। ওই ঘরের পাশে রান্নাঘরে তিতলি আটা মাখছিল।
তার শব্দ পাচ্ছিলাম। এ ঘর থেকে জিজ্ঞেস করলাম, কি রেঁধেছিস রে আজ? লাউকির তরকারি আর চানার ডাল। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি রুটি সেকে ফেল বেশি করে। দুপুরে তুই খাসনি? কোনো মানে হয়? সত্যিই খাসনি? স্যাচ না তো কে ঝুট, উষ্মার সঙ্গে বলল ও। ওর হাতের বালার সঙ্গে পিতলের থালার ঘষা লাগতে নিক্কণ উঠল। তারপর নিচু গলায় বলল, আমি তো ভাতই খাবো, দুপুরের ভাত কি নষ্ট হবে? হাত মুখ ধুতে না ধুতে মিনিট 10 মধ্যে জায়গা করে দিয়ে খাবার নিয়ে এলো। গরম গরম হাতে সেঁকা আটার রুটি, লাউয়ের তরকারি, ছোলার ডাল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মনোযোগ দিয়ে খাচ্ছি, এমন সময় চুপি চুপি যেন কোনো গোপন কথা বলছে এমনই গলায় ও বলল, গারো রেঞ্জার সাব তোমার জন্য নিম্বু আমলকি আর মির্চার আচার পাঠিয়েছে, দিয়ে একটু। তারা দিয়ে বললুম, দে দে, দিসনি কেন এতক্ষণ? লেবুর আচার তো তুই দুদিনে শেষ করে দিবি চুরি করে খেয়ে, আমার জন্য তো আর কিছুই থাকবে না। ও গাল ফুলিয়ে বলল, হ্যাঁ আমি তো হলাম কি চোর ডাকাইত, তোমার সর্বনাশ। তাহলে আমাকে জেনে শুনে রাখাই বা কেন? এখানের সব লোকই তো চোর, ভালো লোক পাই না বলেই রাখি বাধ্য হয়ে। হ্যারিকেনের আলোয় আলোকিত ওর ব্যথিত মুখের ওপর এক ঝটকায় ত্রস্ত বাঁহাতে আঁচলটা টেনে দিয়ে গম্ভীর গলায় বলল, তুমি দেখো, তোমার চাকরি আমি সত্যিই ছেড়ে দেব কাল থেকে। আমরা চোর তো চোর, না খেয়ে থাকবো তাও ভে আচ্ছা। আর একটু ডাল দে, তোকে আমি ছাড়লে তো তোর ইচ্ছায় কি চাকরি হয়েছিল যে তোর ইচ্ছায় যাবে? ও এবার কপট রাগের সঙ্গে পিতলের হাতা করে গরম ডাল এনে বাটিতে ঢেলে দিয়ে বলল, অনেক পাপ করলে তোমার মতো মনিব পায় লোকে। এমন সময় বাইরে টেট্রার গলা শোনা গেল। টেট্রা গলা খাঁকারি দিয়ে বলল, এসে গেছি রে তিতলি। তিতলি বলল, কুলিতে ঝুপড়িতে একটু আগুন পোয়াও বাবা, বাবুর খাওয়া হয়নি এখনো। টেট্রাকে ভিতরে এসে বসতে বললাম। ঘরের মধ্যে মাটির মালসাতে কাঠকয়লার আগুন রাখাই ছিল। সন্ধে থেকে না রাখলে ঘর গরম হতে বড় সময় নেয়। টেটরা পাশের ঘরে বসেই আমার সঙ্গে কথা বলতে লাগলো। নানা কথা, ডালটালগঞ্জের আটার কেজি কত, কারুয়া তেল আর মিট্টি তেলের আমদানি কিরকম, শুখা মহুয়ার দাম কি আরো বেড়েছে এবছর। মেঝেতে শালকাঠের পিঁড়িতে আসন করে বসে আমি খাচ্ছিলাম। তিতলি হ্যারিকেনটা একটা কাঠের টুকরোর ওপর রেখে আমার সামনে বসেছিল। ওই ঠোঙায় কি এনেছো আমার জন্যে? তুই বল। ওর মুখ খুশিতে ঝলমল করে উঠল। আমি জানি, বলবো? বাজি, খুলে দেখ। ও আস্তে আস্তে উঠে আমার ঘর থেকে প্যাকেটটা এনে খুলে ফেলল। খুশিতে ওর মুখ উদ্ভাসিত হয়ে উঠল। বলল, ও মা, এত এত কেন আনলে? সকলে মিলে ফোটাবি, মজা করবি। তোর জন্যে একটা শাড়িও এনেছি, দেওয়ালির দিনে পরবি। নিয়ে যা, বাজিগুলোও নিয়ে যা। না না, এখন কিছুই নেব না, দেওয়ালির দিন সকালে দিও। তোমাকে প্রণাম করব যখন। দেওয়ালি আর কতদিন বাকি? 6 দিন। রাতে অন্ধকার কেমন চাপ বেঁধে থাকে দেখিসনি? চাঁদ ওঠে সেই শেষ রাতে, তাও একটুখানি। ও কিছু না বলে ঠোঙাটা ঘরে রেখে আসতে গেল। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে তিতলি থালায় ওর খাবার গুছিয়ে নিয়ে বাঁ হাতে তুলে ধরে বাঁ কাঁধের ওপর নিল আর ডান হাতে কেরোসিনের কুপিটা। তারপর এক ঝাঁকিতে বাচ্চা শিমুলের মতো শটান সোজা হয়ে উঠে দাঁড়িয়ে প্রতীক্ষারত টেট্রাকে ডাক দিয়ে বলল, চল বাবা। এসব জায়গায়
সন্ধ্যের পর কেউ ঘর থেকে বেরোয় না বড় একটা, যদি বা কখনো বেরোতেই হয় খালি হাতে এবং আলো ছাড়া কখনোই না। টেট্রার কাঁধে টাঙ্গি, তিতলির হাতে আলো। খোলা দরজায় দাঁড়িয়ে আমি দেখলাম টেট্রা আলো হাতে পথ দেখানো মেয়ের পেছন পেছন বড় বড় পা ফেলে মোড়ের ঝাঁকড়া মহুয়া গাছটার কাছে পৌঁছে পাকদণ্ডির পথ ধরল বস্তির দিকে। আমি জানি তিতলি যেটুকু খাবার নিয়ে যায়, মানে যেটুকু ওকে দিই, ওর মতন তা তিতলি তা মা বাবার সঙ্গে ভাগ করেই খায়। হয়তো ওর নিজের পেটও ভরে না। ওরা সারা বছর এবেলা ওবেলা যা খায় তা না খাওয়ারই মতো। অথচ আমার এমন সামর্থ্য নেই যে ওর পরিবারের সমস্ত লোককে আমি খাওয়াই। সে সামর্থ্য থাকলে আমার মতো খুশি কেউই হতো না। দুবেলা খাওয়ার পরই রোজ আমার ওদের কথা মনে হয়, এবং মনে হওয়ায় বেশ অনেকটা মনও খারাপ হয়। নিজে পেট ভরে দুবেলা ভালো মন্দ খেতে পাই বলে একটা অপরাধবোধ জাগে মনে। দরজাটা বন্ধ করে দিলাম। অন্ধকারে শীতার্ত তারা ভরা রাত। বাইরে ঠায় দাঁড়িয়ে রইল। খাপড়া চাল, মাটির দেওয়ালের ঘরে দড়ির চৌপাইতে বসে আমি একটা পান মুখে দিলাম। চৌপাইয়ের নিচে মালসায় কাঠকয়লার আগুনের উষ্ণতা ধীরে ধীরে শরীরকে গরম করে তুলছিল। শীতের রাতে সন্ধে নামার সঙ্গে সঙ্গেই এধারের ঘরের বাইরের জীবন স্তব্ধ হয়ে যায়। সবাই খেয়ে দিয়ে দরজা লাগিয়ে শুয়ে পড়ে। শুধু খেতে খেতে রাকোয়ার ছেলেদের ক্যানিস্তারা পিঠিয়ে শুয়োর হরিণ তাড়ানোর আওয়াজ পাওয়া যায় এদিক ওদিক থেকে। কুলথি আর অরহর খেতে সম্বরের দল আসে। যেদিন হাতি আসে সেদিন আছাড়ি পটকা মাদল ক্যানিস্তারার সম্মিলিত শব্দে মাঝরাতে আচমকা ঘুম ভেঙে যায়। সকলেই যে যার মাটির ঘরে উৎকণ্ঠিত হয়ে থাকে। একসময় বাইরের রাখোয়াদের চিৎকার চেঁচামেচি স্তিমিত হয়ে থেমে যায়। তখন পাশ ফিরে সকলে আবার ঘুমোয়। ঘুমোতে পয়সা লাগে না, একমাত্র ঘুমোতেই, তাই ওরা খুব ঘুমোয়। আজ তাহলে এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু গল্প পাঠ ভালো লাগলে ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বগুলোর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার।